আমাকে সারাদিন কাজ করতে বলে। রাজুকে মদের খবরটা পাঠিয়ে দিই। রাজু, মদ খাবি তো চলে আয়। চম্পা এখন কাজ করছে, এই সুযোগে আমি পালাই। কোথায় যাচ্ছো? আমার সাথে চালাকি? আমাদের কিছু একটা করতে হবে, চল। আস্তে মালিশ কর, লাগছে তো? টমেটো নেবে, টমেটো টমেটো। আরে দাদা এদিকে আসো। হ্যাঁ আসছি। টমেটো গুলো তাজা আছে? হ্যাঁ আমাদের মাল ভালোই হয়। এই নাও ম্যাডাম।